প্রিয় লিসেনার, আমরা এই টিউটোরিয়ালে জানব ক্রেডিট নেচার অফ হেড রিসিপ্ট সম্পর্কে। ক্রেডিট নেচার অফ হেড রিসিপ্ট এটি ক্রেডিট দিকের 5টি নেচার অফ হেডের সর্বশেষ রিসিপ্ট। এটি একটি ইন্টারনাল ট্রান্সফার জাতীয় নেচার অফ হেড, যেমন ব্যাংক বুক থেকে ক্যাশ বুকে ব্যালেন্স ট্রান্সফার এর সময় এটি ব্যবহার হবে। এখানে একটি মাত্র হেড আসে, সেটা হলো ব্যাংক উইথড্রয়াল। সেভ দিলাম। ব্যাংক উইথড্রয়াল রিসিপ্টের আন্ডারে ক্রিয়েট হয়েছে। আমরা ডেবিট নেচার অফ হেডের ইন্টারনাল ট্রান্সফারের জন্য পেমেন্ট যেমন আমরা ক্রিয়েট করেছিলাম, পেমেন্টের আন্ডারে শুধুমাত্র ব্যাংক ডিপোজিট ক্রিয়েট করেছি, ঠিক তেমনি ক্রেডিট দিকে ইন্টারনাল ট্রান্সফারের জন্য, ইন্টারনাল লেনদেনের জন্য রিসিপ্ট এর আন্ডারে ব্যাংক উইথড্রয়াল ক্রিয়েট করেছি। প্রিয় লিসেনার, আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে ক্রেডিট দিকের 5টি নেচার অফ হেড জানলাম। পূর্বে আমরা জেনেছি ডেবিট দিকের 5টি নেচার অফ হেড সম্পর্কে। ডেবিটের 5টি এবং ক্রেডিট দিকের 5টি, এই 10টি নেচার অফ হেড মাথায় রেখে হেডগুলো ক্রিয়েট করতে হবে। তাহলে এই অ্যাকাউন্টিং সিস্টেমটি সঠিক অ্যাকাউন্টিং অ্যানালাইসিস করে যাবতীয় রিপোর্টগুলো জেনারেট করবে। প্রিয় লিসেনার, আগামী পর্বে আমরা জানব ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে।